আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের জানাবো খুব গুরুত্বপূর্ণ একটা নিউজ। আপনারা সবাই জানেন দেশের পরিস্থিতি এবং সব কিছুর দাম কিভাবে বেড়ে যাচ্ছে। মোবাইল থেকে শুরু করে সব কিছু এবং বাইক। আপনারা যারা বাইক সম্পর্কে অনেক ধারণা রাখেন তারা জানেন গত 3 থেকে 4 মাসে বাইকের দাম অনেক পরিমাণে বেড়ে গেছে। যেমন সুজুকি, ইয়ামাহা, টিভিএস কোম্পানির গাড়ির অনেক পরিমাণ বেড়ে গেছে। সুজুকির প্রতিটি গাড়িতে প্রায় 12 থেকে 15,000 টাকা করে বেড়ে গেছে। এরকম ইয়ামাহার অনেক বেড়েছে, টিভিএসও বেড়েছে। আবারও টিভিএস এর গাড়ির দাম বেড়ে যাবে। এখন বর্তমানে টিভিএস এর একটা বিগ অফার চলছে, সেটা হলো বিশ্বকাপ সুপার গোল অফার। তো এই অফারে আপনারা পেয়ে যাচ্ছেন 20,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক নিশ্চিত। কিন্তু অনেক দিন টিভিএস অফার দেয়নি। গত অফারে সর্বোচ্চ 10,000 টাকা ডিসকাউন্ট ছিল, যেটা রেজিস্ট্রেশন ফি উপলক্ষে। টিভিএস বাইকের বর্তমান দামগুলো আমি আপনাদেরকে ডিটেলস বলে দিচ্ছি। বর্তমান প্রাইস: অ্যাপাচি আরটিআর 160 সিসি 4B ABS, বিক্রয় মূল্য 2,31,900। এখান থেকে ডিসকাউন্ট আছে 10,000 টাকা। ডিসকাউন্ট দেওয়ার পর 2,21,900 টাকা। এবং 4B ডাবল ডিস্ক, এটার বর্তমান প্রাইস 2,16,900। এটাতে ডিসকাউন্ট আছে 17,000 টাকা। 17,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এর অফার মূল্য 1,99,900। এবার বলবো 4B সিঙ্গেল ডিস্ক, বিক্রয় মূল্য 2,06,900। এখান থেকে ডিসকাউন্ট আছে 20,000 টাকা, মানে অনেক কিছু। এই 4B সিঙ্গেল ডিস্কে সর্বোচ্চ 20,000 টাকা ডিসকাউন্ট আছে। বর্তমান প্রাইস 1,86,900। 4B সিঙ্গেল ডিস্কের দাম 1,86,900। আরটিআর 2V, যেটা অ্যাপাচি আরটিআর সিঙ্গেল ডিস্ক, এটার বিক্রয় মূল্য 1,85,900। এখান থেকে ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট দিয়ে 1,68,900 টাকা। টিভিএসে যে নতুন আরটিআর এবিএস এসছে, সেটার বর্তমান প্রাইস বিক্রয় মূল্য 2,09,900। এখান থেকে 10,000 টাকা ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট দিয়ে 1,99,900 টাকা। টিভিএস স্ট্রাইকার 125 সিসি, বিক্রয় মূল্য 1,34,900। ওখান থেকে 6,000 টাকা ডিসকাউন্ট, অফার মূল্য 1,28,900 টাকা। আরেকটা গাড়ি টিভিএস ম্যাক্স, এই গাড়িটা খুব একটা নাই বাজারে। এটার বর্তমান প্রাইস বিক্রয় মূল্য 1,29,900। এখান থেকে ডিসকাউন্ট আছে 10,000, ডিসকাউন্ট হয়ে 1,19,900 টাকা। 1,19,900 টিভিএস ম্যাক্স 125 সিসি। রেডিয়ন, যেটা 110 সিসি এবং সিট অনেক লং, এই গাড়িটার বিক্রয় মূল্য 1,15,900। এখান থেকে ডিসকাউন্ট হয়ে এখন অফার মূল্য 1,09,900 টাকা। এটাতে 6,000 টাকা ডিসকাউন্ট। মেট্রো প্লাস ড্রাম ব্রেক, যেটা, সেটার প্রাইস 1,14,900। এখান থেকে ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট দিয়ে এটার দাম 1,08,900। টিভিএস মেট্রো ডিস্ক ব্রেক, যেটা, সেটার প্রাইস 1,19,900। এখান থেকে ডিসকাউন্ট হয়ে এখন বর্তমান প্রাইস 1,13,900 টাকা। টিভিএস মেট্রো 100 সিসি, এটার বর্তমান প্রাইস 1,03,900। এর অফার মূল্য 98,900 টাকা। এটাতে 5,000 টাকা ডিসকাউন্ট আছে। টিভিএস এক্সেল 100 হেভি ডিউটি, যেটা, সেটার বর্তমান বিক্রয় মূল্য 79,900 টাকা। এখান থেকে ডিসকাউন্ট আছে কিছু, ডিসকাউন্ট দিয়ে 76,900 টাকা। 76,900 অফার প্রাইস। যে নিউজটা দেওয়ার জন্য আপনাদেরকে আসছি সেটা হচ্ছে আগামী 14 ডিসেম্বর পর্যন্ত এই অফারগুলো কিন্তু থাকবে। এরপরে এই অফারগুলো আপনারা পাবেন না। 15 তারিখ থেকে গাড়ির দাম বাড়বে। মূল কথা, অফার তো থাকবেই না,
সাথে গাড়ির দাম আরও অনেক বেড়ে যাচ্ছে, অনেক পরিমাণে বেড়ে যাচ্ছে। তাই আপনারা যারা এখন গাড়ি নিতে চাচ্ছেন তারা অবশ্যই চেষ্টা করেন এই 14 তারিখের মধ্যে গাড়িগুলো নিয়ে নিতে। আর আমি এখন বলবো যেটার জন্য মূলত আমার এই ভিডিওটা বানানো, সেটা হলো আমি একটি সূত্রে জানতে পারলাম গাড়ির দাম অনেক বেড়ে যাবে, 11,000 পর্যন্ত গাড়ির দাম বেড়ে যাবে। তাই আসলাম আপনাদেরকে জানাতে। আপনি যদি বাইকের সব রকম খবর এবং আপডেট জানতে চান তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে রাখুন। আমি কোনো আপডেট দিলে সরাসরি আপনার কাছে সবার আগে আমার ভিডিওটা পৌঁছে যাবে। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। আর কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর আমি এখন বলবো 15 তারিখে গাড়ির দাম কত হবে। অগ্রিম আমি আপনাদেরকে বলে দিচ্ছি 15 তারিখে গাড়ির দাম কত হবে এবং কত টাকা বাড়বে। এক্সেল 100 যেটা আইটাস স্টার, এটার বর্তমান প্রাইস 79,900। এক্সেল 100 হেভি ডিউটি যেটা, সেটা এখন 76,900, অফার প্রাইসে 76,900 টাকা। এখান থেকে বেড়ে দাঁড়াবে 83,900। তার মানে 15 তারিখে আপনাকে এই গাড়িটি কিনতে হবে 4,000 টাকা বেশি দাম দিয়ে, 4,000 টাকা বেশি দাম দিয়ে। আরেকটা এক্সেল 100 কমফোর্ট যেটা, সেটার বর্তমান প্রাইস 82,900। এই 82,900 টাকার গাড়িটি আপনার 15 তারিখে কিনতে হবে 2,080 টাকা বেশি দিয়ে, 84,980 টাকা। মেট্রো ইএলএস যেটা 100 সিসির গাড়ি, সেটার বর্তমান প্রাইস 98,900। এই গাড়িটি ঠিক 15 তারিখ থেকে কিনতে হবে 1,06,900 টাকা দিয়ে, মানে 4,000 টাকা বেশি দাম দিয়ে আপনার গাড়িটি কিনতে হবে। মেট্রো প্লাস ড্রাম ব্রেক যেটা, সেটার বর্তমান মূল্য 1,08,900। এখান থেকে বেড়ে দাঁড়াবে 15 তারিখে 1,17,900 টাকা। তার মানে 9,000 টাকা বেশি দিয়ে আপনাকে কিনতে হবে। মেট্রো প্লাস ডিক্স যেটার বর্তমান দাম 1,13,900, 15 তারিখে এই গাড়িটি আপনাকে কিনতে হবে 1,22,950 টাকা দিয়ে, 9,050 টাকা বেশি দিয়ে কিনতে হবে। রেডিয়ন যেটার বর্তমান মূল্য 1,09,900, 9,000 টাকা বেড়ে দাঁড়াবে 15 তারিখে 1,14,900। উইগো স্কুটার, এটার দাম একই থাকবে 1,49,900 এবং এনটর্ক একই থাকবে, দাম বাড়বে না এই দুইটি গাড়িতে। স্ট্রাইকার এটার বর্তমান মূল্য 1,28,900, এটার 15 তারিখে দাম হবে 1,39,970 টাকা। 11,070 টাকা বেশি দিয়ে আপনাকে গাড়িটি কিনতে হবে 15 তারিখের পরে যদি কিনতে চান। রাইডার যেটা টিভিএস নতুন একটা গাড়ি আনছে, গাড়িটার লুকিং অনেক সুন্দর, 125, কিন্তু দেখতে অনেক বড় গাড়ির মতো, 150 সিসির মতো লাগে। সেটা কিন্তু অনেক ধাপে দাম বাড়ছে, প্রথমে ছিল 45, পরে 50, তারপরে 52, এখন বর্তমান প্রাইস 52,900। এটা আরও 5,070 টাকা, আরও 5,070 টাকা বেড়ে দাঁড়াবে 1,57,970 টাকা। রাইডারের দাম হবে 15 তারিখে 1,57,970 টাকা। ম্যাক্স যেটার বর্তমান দাম 1,24,900, এটার দাম হবে 1,19,900, 5,000 টাকা বাড়বে। আরটিআর 2V যেটা, এটার বর্তমান মূল্য 1,68,900, এটার 21,000 টাকা দাম বাড়বে, দাম বেড়ে
হবে 1,89,900 টাকা। আর টিআর এবিএস এটার দাম একই থাকবে 2,09,900। 4B সিঙ্গেল ডিস্ক এটার বর্তমান মূল্য 1,86,900, এটার দাম বেড়ে দাঁড়াবে 2,09,900 টাকা। আমি একটা গোপন সূত্রে জানতে পারলাম যে টিভিএসের গাড়ির দাম বেড়ে যাবে, অনেক পরিমাণে বাড়বে, 9,000, 11,000, 5,000, 8,000 করে বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই জন্য আমি আপনাদেরকে জানানোর জন্য এই ভিডিওটা তৈরি করলাম।